বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং মেহননী শ্রমজীবী জনগোষ্ঠীর জীবন জীবিকা নিয়ে সাজানো শতকণ্ঠ টিভির বিশেষ প্রতিবেদনে আপনাকে স্বাগতম। আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে রয়েছে মানব সভ্যতা বিকাশের প্রথম পর্যায়ে শুরু হওয়া একটি প্রাচীন পেশা কামারদের বর্তমান তথ্যচিত্র। কামার একটি প্রাচীন পেশা যার কাজ লোহার জিনিসপত্র তৈরি করা। বর্তমানে প্রধানত গৃহস্থালির কাজে ব্যবহার্য লৌহজাত সামগ্রী তৈরি করেন কামাররা পেশাগতভাবে। শুকনা হলে ভিজা হলে নিয়ে আসেন না, ভিজা না শুকনা। সভ্যতা বিকাশের প্রথম পর্যায়ে মানুষ যখন কৃষিকে নিজস্ব খাদ্য সামগ্রী উৎপাদনের মাধ্যম হিসাবে বেছে নেয়, তখন কাজের প্রয়োজনে লোহাকে পিটিয়ে ভূমি চাষ উপযোগী করে গড়ে তোলে। সেই থেকে কামারদের কাজের যাত্রা শুরু। সভ্যতা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও আমাদের সমাজ জীবনে কামার পেশাকে এক ধরনের নিম্নমানের পেশা হিসাবে চিহ্নিত করা হয়েছে। বেশি যে নিবে যখন 2 দিন মাল নেবো ও আর ওই মাল কিনবে না, আর কয়লা পাওয়া যায় না, দাম বেশি। বলছি 52 বছর কাজের বয়স আমার, সেই পাকিস্তান আমল দিয়েই করছি। প্রাচীন কাল থেকে অধিকাংশ ঘরবাড়ি এবং কৃষি যন্ত্রপাতি কামারদের দ্বারা তৈরি হতো। তাদের প্রস্তুতকৃত গৃহ এবং কৃষি সামগ্রীর মধ্যে দা, কোদাল, কুড়াল, শাবল, বটি, পেরেক, ছুরি, লাঙ্গলের ফলা, কাস্তে, নিড়ানি, বেদে কাটি, খুন্তি ইত্যাদি উল্লেখযোগ্য। জানা যায়, একসময় বঙ্গ এলাকার কামারদের তৈরি যুদ্ধাস্ত্র পৃথিবীর অনেক এলাকায় সমাদৃত ছিল। কামারদের দ্বারা তৈরি অনেক সামগ্রী বর্তমানে বড় বড় শিল্প কারখানায় তৈরি হয়। তবে অনেক ক্ষেত্রে কামারদের প্রয়োজনীয়তা আমাদের সমাজে রয়ে গেছে। মাঠ পর্যায়ে দেখা যায় কামাররাও কাজের পুরাতন পদ্ধতি আধুনিকায়ন করে যুগের সঙ্গে তাল মিলিয়ে তাদের পেশাকে ধরে রাখার প্রয়াস চালিয়ে যাচ্ছে। আগুন জ্বালানোর জন্য হাতে টানা হাপড়ের জায়গায় এসেছে ইলেকট্রিক ব্লোয়ার মেশিন। মানুষে চালানো হেমারের জায়গায় এসেছে ইলেকট্রিক হেমার মেশিন।
যুগের সঙ্গে তাল মিলিয়ে আপরাপর পেশাজীবীদের ন্যায় প্রাচীন এই পেশাটি যাতে করে টিকে থাকতে পারে এবং সভ্যতা বিকাশে সহায়ক ভূমিকা রাখা এই শ্রমশক্তি যেন যথাযথ শ্রমের মর্যাদা পায় এ বিষয়ে সংশ্লিষ্ট সকল মহলের সুদৃষ্টি প্রত্যাশা করে এসব কামাররা। ওইটা আমাদের কাছে ওটা কোনো কাজ না। ভালো একদম ভালো নাই বলছি আমার মোবাইলে রেখে ভালো আমার মোবাইলে রেখে ভালো দিয়ে একটা লাইন মারি দেওয়া যাবে বাইরে সব থেকে দেওয়া যাবে আমরা কারো আইডির থেকে কেউ ছাড়ি মানুষ ছাড়ে ওই মাঠে বন্ধ করেন এখন সত্যকণ্ঠ টিভির আজকের আয়োজন ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সত্যকণ্ঠের সাথেই থাকুন। তারপরে শুকুমারটা আমার ওর শিখাইছিল আজকে আমি এগুলো সব মানুষ